হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। আরে বাপরে, ভূত আসলো, পালাই। হ্যাঁ, কুয়াতে মানে তুলে নেই, আমাকে রান্নার কাজ করতে হবে তাড়াতাড়ি। এই যা, এই বান্টি তুই এটা কি কাজ করলি? সরি মা, ভুল হয়ে গেছে। আয় হায়, কি করবো এবার আমি? কি হয়েছে মা? এই দেখ না, বান্টি কুয়োর মধ্যে বালতি ফেলে দিয়েছে। আরে দেখ কি করেছে সেটা। হ্যাঁ, আরে বাপরে, আমাকে ধমক দেয় আবার। পবিত্র কোরআন শরীফ দেখেছে, চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে, তার মনের যেন পূর্ণ হয়। আর যে করবে না, সে আসলে শয়তানকে ভালোবাসে। এবং কমেন্টে লিখে যাও আল্লাহু আকবার। হ্যাঁ, কি করবো, এটাতে তোলা যায় নাকি? দেখি তো। আরে না, হচ্ছে না তো। এট, কি করব? এই তো বুদ্ধি পেয়েছি আমি একটা। এখন আনি, এই তো রশির সাথে লোহাটা বেঁধে দেই। এই তো হয়ে গেছে প্রায়। এই তো এবার এর মধ্যে ঢুকিয়ে দেই এটা। এই তো উঠিয়ে ফেলেছি প্রায়। ইয়ে, এই তো উঠে গেছে মা। আরে